নমস্কার বন্ধুরা, আজ গানের জীবন জীবনের গানের 46তম পর্বে শোনাবো এক সুরকারের কথা, যার সুর মাতিয়ে রেখেছিল গোটা স্বর্ণযুগকে। নীর ছোট ক্ষতি নেই, সূর্য ডোবার পালা, মানুষ খুন হলে পরে খিড়কি থেকে সিংহ দুয়ার, আমার গানের স্বরলিপি লেখা রবে। এক গোছা রজনীগন্ধা হাতে নিয়ে বললাম, কফোটা চোখের জল, এক তাজমহল গোরো হৃদয়ে তোমার, বনে নয় মনে মোর, এমন অজস্র গান। শুধু তাই নয়, লতা মঙ্গেশকর ও মোহাম্মদ রফিকে প্রথম বাংলা গান গাওয়ান এই মানুষটি। আমি যে বাংলা হিন্দি ওড়িয়া গানের দিকপাল সঙ্গীত পরিচালক নচিকেতা ঘোষের কথা বলছি, তা গান পাগল আপনারা এতক্ষণে ধরে ফেলেছেন। সুরকার নচিকেতা ঘোষের আলোয় চাপা পড়ে গেছে গায়ক নচিকেতা ঘোষ। আজ সেই চাপা পড়া অধ্যায় নিয়েই আমাদের প্রচেষ্টা। 1925 সালের 28শে জানুয়ারি জন্মেছিলেন নচিকেতা। বাবা সেকালের প্রখ্যাত স্বর্ণপদক প্রাপ্ত ডাক্তার সনত কুমার ঘোষ ছিলেন ডাক্তার বিধানচন্দ্র রায়ের ব্যক্তিগত চিকিৎসক। বাবার ইচ্ছেতেই নচিকেতা আরজিকর থেকে গ্র্যাজুয়েট হয়ে পরে MBBS পাশ করলেও জীবনে কোনো দিন ডাক্তারি করলেন না। আসলে বাবা সনত কুমারের দুই বন্ধুর প্রভাব পড়েছিল নচিকেতার বাল্যকাল থেকেই। সেই দুজন ওদের শ্যামবাজারের বাড়িতে এলেই বসত গানের আসর, আর বালক নচিকেতা তাদের সঙ্গে সঙ্গত করতেন তবলায়। সেই দুজনের নাম কৃষ্ণচন্দ্র দে ও কমল দাশগুপ্ত। কলকাতায় ক্রমে তবলিয়া হিসেবে পরিচিত হয়ে ওঠেন নচিকেতা ঘোষ। যদিও তরুণ নচিকেতা শীতের রাতে গহরজানের গানের সঙ্গে তবলা বাজিয়ে ফেরার পর ঠাকুমার নির্দেশে স্নান করে তবে ঘরে ঢুকতে পেতেন। পরবর্তীকালে নচিকেতা ঘোষ পরিচিতি পান সুরকার হিসাবেই। ইন্দ্রাণী, মৌচাক, সন্ন্যাসী রাজা, স্ত্রী, নিশিপদ্ম, ধন্নি মেয়ে, বিলম্বিত লয়, বনপলাশীর পদাবলী, ছুটির ফাঁদে প্রভৃতি একটার পর একটা ছবির গান নচিকেতা ঘোষকে খ্যাতির চূড়ায় পৌঁছে দিয়েছিল। ইতিমধ্যে বিয়ে করেছেন শিবানী দত্তকে। এক ছেলে দুই মেয়ের বড় সুপর্ণকান্তি ঘোষ পরবর্তীকালে সঙ্গীত শিল্পী হিসেবে প্রতিষ্ঠা পান। দুই কন্যা শ্রাবণী ও সম্পূর্ণা। নচিকেতা ঘোষের সুর সমৃদ্ধ আরও একটি কাজ বাঙালির অন্তরের ধন, সেটা হলো গীতিনাট্য ঠাকুমার ঝুলি। এ হেন জনপ্রিয় সুরকার নচিকেতা ঘোষ গায়ক হিসেবে 5টি রেকর্ড করলেও আমরা কজনই বা মনে রেখেছি গায়ক নচিকেতাকে? আজ কাকলিদাস বেছে নিয়েছেন গায়ক নচিকেতা ঘোষের একটি গান। চলুন তাহলে শুনি আশুতোষ ভট্টাচার্যের কথায় ও সত্যজিৎ মজুমদারের সুরে 1946 সালে মেগাফোন রেকর্ড থেকে প্রকাশিত গান সাগরে উঠল যে ঢেউ, এলো কি কেউ নিতে আমায়, ময়ূর পঙ্খী নাই রে ময়ূর পঙ্খী নাই। সাগরে উঠল যে ঢেউ, এলো কি কেউ নিতে আমায়, ময়ূর পঙ্খী নাই রে ময়ূর পঙ্খী নাই। ওরে খোলা হাওয়ায় কেন দোলা লাগে, বুঝি বসন্ত এলো রে নব রাগে। ওরে খোলা হাওয়ায় কেন দোলা লাগে, বুঝি বসন্ত এলো রে নব রাগে। কেন দোলা লাগে কেন দোলা লাগে, তাই আকাশের গায় পাখিরা দল বেঁধে ওই ভেসে বেড়ায়। এলো কি কেউ নিতে আমায়, ময়ূর পঙ্খী নাই রে ময়ূর পঙ্খী নাই। সাগরে উঠল যে ঢেউ, এলো কি কেউ নিতে আমায়, ময়ূর পঙ্খী নাই রে ময়ূর পঙ্খী নাই। কে যেন কোথা হতে আনিল মোহনবান, আনিল মোহনবান মোর মনে যমুনায়, বহেও যান আনিল মোহনবান। কে যেন কোথা হতে আনিল মোহনবান, মোর মনে যমুনায় বহেও যান আনিল মোহনবান। ওরে ফুলের বনে মৃদু সমীরণে দুলিল চাপা কলি, দুলিল চাপা কলি। ওরে ফুলের বনে মৃদু সমীরণে দুলিল চাপা
সাগরে উঠলো যে ঢেউ এলো কি কেউ নিতে আমায়, ময়ূর পঙ্খী নাই রে ময়ূর পঙ্খী নাই ময়ূর পঙ্খী।